আজকের এই ভিডিওর স্পেশালিটি এইটাই যে আজকে আমি যে প্লেটা সম্পর্কে ডিসকাস করব সেটা ওয়ান অ্যাক্ট প্লে, ঠিক আছে? যেটা লিখেছিলেন জন মিলিংটন সিঞ্জ। ইনি একজন আইরিশ প্লে রাইট ছিলেন। আইরিশ লিটারেরি রেনেসা যখন চলছিল তখন লিখেছিলেন। ইনি হচ্ছে উইলিয়াম বাটলার ইয়েটসের অনেক ভালো একজন বন্ধু ছিলেন। এই প্লেটা যেটা আছে সেটার নাম হচ্ছে রাইডার্স টু দ্য সি। এটা একটা ট্র্যাজেডি, এটা একটা ওয়ান অ্যাক্ট প্লে যেখানে হচ্ছে আইরিশ রুরাল লাইফ সম্পর্কে আলোচনা, মানে রুরাল লাইফটাকে দেখানো হয়েছে। উইলিয়াম বাটলার ইয়েটসের পরামর্শেই সামারে কোথাও ঘুরতে গিয়েছিলেন তিনি, সেখানে গিয়ে লেখা হয় এটা। সেখানে যে কিছু জিনিস তিনি অবজার্ভ করেন এবং এটা লেখার আইডিয়া তিনি সেখান থেকেই পান। তো চলো বেশি টাইম ওয়েস্ট না করে শুরু করা যাক। তো এই প্লেটা শুরু হয় আরান আইল্যান্ড থেকে। সে আইল্যান্ডে একটা কটেজ আছে যেখানে ক্যাথলিন নামের একজন মেয়ে থাকে যে অলমোস্ট 20 বছর বয়সের। সে ঘরের কাজ করছে এরকম একটা সময়। সে তার ছোট বোন সেখানে আসে, নোরা যার নাম ছিল, সে একটা কাপড়ের অংশ নিয়ে আসে। তো এই কাপড়টা কার সেটা বলছি, তার আগে দেখো এদের দুজনের মায়ের নাম হচ্ছে মরিয়া, যে অন্য রুমে শুয়ে আছে। তো সেই কাপড়ের বান্ডেলটা নোরা তার বোনকে দেখায়। তো এই কাপড়ের মধ্যে তাদের ভাই, এই দুই বোনের একজন ভাই আছে মাইকেল, তার কাপড় আছে, ঠিক আছে? তো মাইকেল একটা সমুদ্র যাত্রায় গিয়েছিল, সে এখনো ফেরেনি, সম্ভবত সে মারা গেছে এমনটা দেখানো আছে। তারা সেই মাইকেলের কাপড়টা খুঁজে পায়। এই দুই বোন খুব চিন্তিত হয়ে পড়লো, তখন বাইরে ঝড় বৃষ্টি চলছিল। এদের আরো একজন ভাই আছে বার্টলে নামের, সে এটা ঠিক করে যে ওই ঝড়ের মধ্যে বাইরে যাবে। এরা সেখানেই ছিল, তখনই তার মা মরিয়া এখানে আসে। এখন এদের দুই বোনের ভয় করতে শুরু করে। এখন এদের মা মরিয়া মাইকেলের কাপড়গুলো না দেখে ফেলে। মাইকেল মারা গেছে এটা যদি মরিয়া জানতে পারে তো তার শক লাগবে। সো মায়ের কাছ থেকে গোপন করার চেষ্টা করছে তার ছেলের মৃত্যুটাকে। তো মরিয়া যে আছে সে অলরেডি তার হাজবেন্ডকে হারিয়েছে, অর্থাৎ তার মৃত্যু হয়ে গেছে, এমনকি তার 5 ছেলেরও মৃত্যু হয়ে যায়। আসলে এই মরিয়ার 8 জন বাচ্চা ছিল, তার মধ্যে ক্যাথরিন এবং নরা মেয়ে ছিল এবং বাকি 6 জন ছিল তার ছেলে। এদের মধ্যে এই বার্টলে বাইরে যাওয়ার বিষয়ে কথা বলছে। আর মাইকেলের কাপড় খুঁজে পাওয়া গেছে, আর বাকি যে 4 জন ছেলে ছিলেন তারা মারা গেছেন, তাদের মৃত্যু হয়ে গেছে। তো এরা ভাবছে যে মাইকেলেরও মৃত্যু হয়ে গেছে, এই শকটা হয়তো সে সহ্য করতে পারবে না। ক্যাথলিন এই কাপড়ের বান্ডেলটাকে লুকিয়ে ফেলে। মরিয়া যে আছে সে জিজ্ঞাসা করে বার্টলে কোথায়। সে যদি আসে তো তাকে বলো যে ঝড় বৃষ্টির মধ্যে বাইরে যাওয়ার প্রয়োজন নাই। সেখানে বার্টলে উপস্থিত হয়, আর সে তো পুরো রেডি হয়ে এসেছে যে সে এখন বাইরে যাবে। আর মা মরিয়া তাকে থামানোর চেষ্টা করে। তো বার্টলে মানে না তার মায়ের কথা, সে বাইরে যেতে চায়, সে কানিমরে নামের একটা জায়গায় যেতে চায় তার ঘোড়া বিক্রি করার জন্য। তো এখানে মাইকেল তো ফেরেনি, সম্ভবত তার মৃত্যু হয়ে গেছে। এখানে এখন বার্টলে বাসার একমাত্র ছেলে মানুষ, সেও এখন যাচ্ছে সমুদ্র যাত্রায়, ঠিক আছে? তো বার্টলে এখান থেকে চলে যাচ্ছে, আর হচ্ছে এদিকে মরিয়া কাঁদতে শুরু করেছে যে আমার ছেলে মরে যাবে মরে যাবে। তো তার যে বাকি দুই মেয়ে আছে ক্যাথলিন এবং নোরা, তারা তাকে বোঝাতে থাকে যে তুমি অনেক নেগেটিভ চিন্তা ভাবনা করতেছো, তোমার উল্টে তাকে মানে ব্লেসিং দেওয়া উচিত, তাদেরকে আশীর্বাদ করা উচিত। এখানে এরা দুইজন, মানে এরা আর কি বার্টলেকে খাবার দিতে ভুলে গেছে। মরিয়া যায় তার ছেলেকে খাবার দিতে এবং আশীর্বাদ দিতে। ও মরিয়া এখান থেকে যাওয়ার পরে এরা দুই বোন সেই কাপড়গুলোকে ইনভেস্টিগেশন করে এবং সে বুঝতে পারে এটা হচ্ছে মাইকেলেরই কাপড়। তখন ওরা জানতে পেরে যায় যে তাদের ভাই মাইকেল মারা গেছে। তো ওরা তার ভাইয়ের মৃত্যুতে কান্না করতে থাকে। তো সে সময় ভয়ে ভয়ে মরিয়া সেখানে উপস্থিত হয়, তার হাতে খাবার। সে তাকে খেতে দেয়নি, সে একটু পাগলের মতো আচরণ করছে, কিছু বলতে পারছে না যে আসলে হয়েছেটা কি। মরিয়া বলছে যে আমি দেখলাম যে মাইকেলের ভূত বার্টলের পেছনে পড়ে গেছে। এই কথা শুনে ক্যাথলিন পাগলের মতো করতে শুরু করে দেয় যে এটাও একটা চিহ্ন, এটা একটা সংকেত যে আমাদের বার্টলেও মারা যাবে, মানে আমাদের বার্টলেকে এভাবে যেতে দেওয়া উচিত ছিল না। তো মরিয়া যিনি আছেন সে এখানে তার বাসার সমস্ত পুরুষদের মরতে দেখেছে। এবার ক্যাথলিন নোরা এরা হচ্ছে সমুদ্র পাড়ে বসে ঢেউয়ের পাশে বসে কাঁদতে শুরু করে। এখন মরিয়া আবার কটেজে আসে এবং ক্যাথলিন সেখানে সেখানে হচ্ছে তো ক্যাথলিন মাইকেলের মৃত্যুর প্রমাণ দেয় তার মাকে, যে মাইকেল মারা গেছে, এটা ওর কাপড়। তখনই এদের কাছে সংবাদ আসে, বা তারা জানতে পারে এদের যে ছেলে বার্টলে ছিল তারও হচ্ছে ডুবে যাওয়ার কারণে মৃত্যু হয়ে যায়। তার ডেড বডি অন্য এক শহরে খুঁজে পাওয়া গেছে। তো মরিয়ার মনে হলো যে সেও এখন মারা যাবে, কারণ সে তার বাড়ির সমস্ত পুরুষকে মরতে দেখলো।
তো এখানে এটা শেষ হয় এবং মরিয়া লাস্টে বুঝতে পারে যে হচ্ছে কোনো মানুষই চিরকাল বেঁচে থাকে না এবং সেসব নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হয়। তো এখন এই ডাব্লিউ.বি. ইয়েটস যিনি ছিলেন, ঠিক আছে, উইলিয়াম বাটলার ইয়েটস, 1897-এ বলেছিল যে তুমি আরান আইল্যান্ডে যাও, বন্ধুকে বলেছিল। গরমকালে লেখক হচ্ছে সেখানে গেছিলেন, আর সেখানে এক এহনাসমান নামের একজনের কাহিনী শোনেন আর কি, উনি কিভাবে তার ডেড বডি আর সমুদ্রের ঢেউয়ের সাথে ভাসতে ভাসতে এসেছিল। তো সিনজের এখান থেকেই রাইডার্স টু দ্য সি লেখার আইডিয়াটা মানে হচ্ছে পেয়েছিলেন, তিনি আইডিয়াটা নিয়েছিলেন।